সবুজে ঘেরা এক শান্ত গ্রামে থাকত একটি ছোট্ট তোতা পাখি। সবাই তাকে ডাকত মিঠু নামে। মিঠুর ডানা ছিল উজ্জ্বল সবুজ, চোখে ছিল অদ্ভুত এক মায়া। কিন্তু মিঠু একা ছিল না, তার ছিল একমাত্র বন্ধু, গ্রামের ছোট ছেলে রাহাত। প্রতিদিন সকালে রাহাত স্কুলে যাওয়ার আগে মিঠুর খাঁচার সামনে এসে বলতো, মিঠু, আজ আমি স্কুলে যাচ্ছি, তুমি গান গাও। মিঠু তখন ডানা ঝাপটিয়ে মিষ্টি সুরে ডাকত। সে গান যেন রাহাতের মন ভরে দিত। রাহাতের মা অনেক আগেই মারা গিয়েছিলেন, বাবা কাজের খোঁজে শহরে থাকতেন, তাই রাহাত আর মিঠু দুজনেই ছিল একাকিত্বের সঙ্গী। রাতে রাহাত যখন চোখে জল নিয়ে মায়ের কথা ভাবত, মিঠু খাঁচার ভেতর থেকে নরম স্বরে ডাক দিত, যেন বলতো, আমি আছি। একদিন হঠাৎ ঝড় এলো। প্রচণ্ড বৃষ্টি আর বাতাসে গ্রামের অনেক ঘর ভেঙে গেল। সেই ঝড়ে মিঠুর খাঁচার দরজা ভেঙে যায়। মিঠু আহত হয়, ডানায় রক্ত লাগে। রাহাত ছুটে এসে মিঠুকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সেদিন থেকে মিঠু আর আগের মতো গান গাইত না। ধীরে ধীরে সে দুর্বল হয়ে পড়ে। রাহাত প্রতিদিন ওষুধ দিত, নিজের খাবার ভাগ করে দিত। সে বলতো, মিঠু, তুমি ঠিক হয়ে যাবে, আমাকে একা রেখে যেও না। এক সন্ধ্যায় সূর্য যখন লাল হয়ে অস্ত যাচ্ছিল, মিঠু শেষবারের মতো ডানা মেলে রাহাতের কাঁধে বসে। খুব আস্তে করে সে একটি ছোট গান গাইল, সবচেয়ে সুন্দর গানটি। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করে চুপ হয়ে গেল। রাহাত সেই দিন অনেক বড় হয়ে গেল। সে বুঝল, ভালোবাসা কখনো হারায় না, স্মৃতিতে বেঁচে থাকে। আজও যখন বাতাসে পাখির ডাক শোনা যায়, রাহাত মনে করে মিঠু এখনও তার পাশেই আছে, সবুজ ডানা মেলে।